খুবই কালারফুলি একটা হেলমেট, এটা দেখতে পাচ্ছেন এবং বেশ কয়েকটি অলরেডি ড্রাগন স্টার বলে এটাকে, দেখতে মডিউলার এত সুন্দর এটা দেখেন, চাইলে ফ্লিপ আপ আপনি এটা ইউজ করে দেখাচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আরো হেলমেট আছে আমাদের কাছে, আমি তারপর একটু দেখাচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর একটা হেলমেট, খুব সুন্দর। এবং এটা কিন্তু ডট এবং এসি সার্টিফিকেশন। এটা কিন্তু সাইজ হবে মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল হবে, ডাবল এক্সেল হবে এবং স্মলও আছে আমাদের কাছে। তো আপনি জাস্ট যেই গ্রাফিক্সটা চয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ করেন, আমরা পাঠিয়ে দেবো ফ্রি ডেলিভারি। অন্যান্য কোম্পানি 1 বছর ওয়ারেন্টি দেয়, 2 বছর ওয়ারেন্টি, সর্বোচ্চ 3 বছর ওয়ারেন্টি, আমি এটা 5 বছর ওয়ারেন্টি দেবো। 5 বছর ওয়ারেন্টি? 5 বছর ওয়ারেন্টি আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আবার একটি এক্সক্লুসিভ হেলমেটের ভিডিও নিয়ে। কেন এক্সক্লুসিভ বললাম? কারণ নতুন হিউজ কালেকশন চলে আসছে। আসলে এই বিশ্বকাপ উপলক্ষে যে এত সুন্দর কালেকশন চলে আসবে আমরা আসলে জানতাম না। তো চলে আসলো, রুবেল ভাই আমাকে ডাক দিল, বাহার ভাই দ্রুত আসেন, সেই কালেকশন আসছে। আর আশা করি যারা একটু নতুন কিছু চাচ্ছিলেন, যে নতুন টেস্ট চাচ্ছিলেন, একটু ভালো মানের নতুন গ্রাফিক্স, তাদের জন্য আশা করি আপনাদের স্বপ্ন পূরণ হয়ে গেছে। বেশ কিছু গ্রাফিক্স চলে আসছে। সো আশা করি ভালো লাগবে, এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কোথায় দেখছেন তাও কমেন্টস করে জানাবেন কিন্তু আপনারা। ওকে, সো ভিউয়ার্সরা, আমরা চলে আসছি রুবেল অটোতে। আমার সামনে দেখতে পাচ্ছি রুবেল ভাই আছে। আর রুবেল ভাইয়ের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আপনারা যে কোনো স্থান, একদম সহজ, যে কোনো স্থান থেকে মিরপুর 10-এ চলে আসবেন, ফলপট্টির মসজিদের গলি, হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলায় রুবেল অটো। আর আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর নিচে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে এই শোরুমটি ভিজিট করতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন, শোরুমে আসতে হচ্ছে না, মন খারাপ করার কোনো দরকার নেই। সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। যে হেলমেটটি ভালো লাগবে, উদাহরণস্বরূপ আমি বলতেছি, এই যে এক্সিসের এই চমৎকার কালার যদি হেলমেটটি আপনার ভালো লাগে, বা যে কোনো কালারের হেলমেট ভালো লাগে, শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে নাম্বার নক করে দেবেন, আপনার ঠিকানা বলবেন, পৌঁছে যাবে। আর অফার তো থাকবেই, কি অফার থাকবে সেটা অবশ্যই জানবো, কারণ বাহার ব্লগস আসছে রুবেল ভাইয়ের সাথে, অফার তো অবশ্যই থাকতে হবে। ওকে, তো কথা বাড়াচ্ছি না, বকবক অনেক হয়েছে, ক্ষমা চাচ্ছি, শুরু করতেছি রুবেল ভাইয়ের সাথে আজকের ভিডিওটি। প্রথমে যেটা দেখছি সেটা হচ্ছে অ্যাক্সিসের ড্রাগন এস। আগে ড্রাগন ছিল, এখন এটা আরো আপগ্রেড হয়ে ড্রাগন এস আসছে। ওকে, তো সেটা ড্রাগন এবং ড্রাগন এস এর ভিতরে কি পার্থক্য, আমি দুটো হেলমেট পাশাপাশি রেখে আমি আপনাকে বুঝিয়ে দিব। ওকে, তাতে আরো ভালো হয়। হ্যাঁ, সেটা বুঝেছি। প্রথমে যেটা দেখছি সেটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার একটা হেলমেট ড্রাগন এস এর। এটা একেবারে 2023 এর লেটেস্ট একদম নিউ গ্রাফিক্স আসছে আমাদের শপে, প্রায় অনেকগুলো আছে। আমরা আইসে নজর কাটছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো আরো অনেক নজর করার মতো হেলমেট আছে, সেটা তো আপনি এখনো দেখেন না। আচ্ছা, দেখে নেবেন, দেখাবো। তো দেখতে পাচ্ছেন অ্যাক্সিসের ড্রাগন এসটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এটার সাথে কিন্তু আপনার ক্লিয়ার ভাইজার পাচ্ছেন, আর এটা অবশ্যই থাকবে ক্লিয়ার ভাইজার। প্যাডিং গুলো দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল, কিন্তু কোয়ালিটি করছে আপনার প্রথম থেকেই ওরা চেয়েছিল। আর বিশেষ একটা বিষয় দেখা যায়, প্যাডিং লাইনটা কিন্তু অনেক সুন্দর, মানে যেটা আপনারা আসলে অনেকে খুঁজেন যে বাহার ভাই ভিতরের প্যাডিং লাইনটা কেমন, একটু আলোতে দেখাই। আচ্ছা, এই দেখেন প্যাডিং লাইনটা কিন্তু অনেক সুন্দর। যারা আসলে একটু গরমে ভুগেন ফুল ফেস পরলে, তারা কিন্তু রাইড করার সময় ভালো একটা আলো, মানে বাতাস পাবেন। হ্যাঁ, বাতাস পাবেন এটাতে। আর দেখতে হবে গ্রাফিক্স তো এটা দেখার কিছু নেই, আর গ্রাফিক্সটা কত সুন্দর এটা আপনি হাতে দেখতে পাচ্ছেন। জি, এটার পূর্ব প্রাইস ছিল 6000 টাকা। 6000? ওয়ার্ল্ড কাপের জন্য এটা ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট আছে। 5000 টাকা। যারা হেলমেট কিনে নেয় বাজেটের সমস্যার কারণে নিয়ে নেন। একটা হেলমেটে আমি জানি না, একটা হেলমেটে হয়তো অন্যান্য কোম্পানি 1 বছর ওয়ারেন্টি দেয়, 2 বছর ওয়ারেন্টি, সর্বোচ্চ 3 বছর ওয়ারেন্টি, আমি এটা 5 বছর ওয়ারেন্টি দেবো। 5 বছর ওয়ারেন্টি? 5 বছর ওয়ারেন্টি আছে শেলের। এটা আমার মুখের কথা না, অফিসিয়াল ওয়ারেন্টি। অ্যাক্সিস 5 ইয়ার ওয়ারেন্টি আছে এটার সাথে। পাশাপাশি ভিউয়ার্স দেখেন ডাবল সার্টিফাইড ডট এবং ইসি সার্টিফাইড, এবং ইসি সার্টিফিকেশন। আর এটার যে ভাইজার খোলার সিস্টেমটা খুবই সহজ, জাস্ট একটা স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রুটা খুলে নিলেই হবে, এটা খুলে যাবে। অনেকে প্রবলেম মনে করে যে ভাইজারটা খোলার জন্য, সেটা খুবই সহজ খোলার। এটা আপনার এটার প্রাইস মাত্র 5000 টাকা, এবং এটা কিন্তু আপনি চাইলে ফ্রি ডেলিভারি নিতে পারেন আমাদের সব থেকে, সারা বাংলাদেশ। ফ্রি ডেলিভারি? ডেলিভারি ফ্রি, একেবারে ফ্রি। আচ্ছা, কি অফার ছিল বলেন? নেবেন আমাদের এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজটা দেখা যাচ্ছে। আপনি জাস্ট আমার ফেসবুকে ঢুকে একটা পেজে একটা লাইক দিয়ে দিবেন, এবং হেলমেটটা পাওয়ার পর একটা রিভিউ দিয়ে দিবেন, বাস এতটুকু করলেই হবে, ফ্রি ডেলিভারি চলে যাবে আপনার এইখানটায়। তো এরপরে যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু আপনার ড্রাগন এসে দেখতে পাচ্ছেন আপনি। এটার সাথে কিন্তু স্মোক ভাইজার সেট করা আছে, যেটার সাথে যেটা আছে আমরা দেখাই দিব স্মোক ভাইজার সাথে। এবং এটা কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই ভালো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর প্যাডিং কোয়ালিটি, 5 ইয়ার ওয়ারেন্টি আছে। এবং এটা কিন্তু ডট এবং এসি সার্টিফিকেশন। এটা কিন্তু সাইজ হবে মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল হবে, ডাবল এক্সেল হবে এবং স্মলও আছে আমাদের কাছে। তো আপনি জাস্ট যেই গ্রাফিক্সটা চয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ করেন, আমরা পাঠিয়ে দেবো। ফ্রি ডেলিভারি কীভাবে করতে হবে বলে দিয়েছি। এরপর নতুন আরও একটা গ্রাফিক দেখাচ্ছি, এটা আমি আরেকবার দেখাই দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর। এটা প্রায় 6000 টাকা, এখন এটা ওয়ার্ল্ড কাপের জন্য 1000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 5000 টাকা। এরপরে আমি বলেছিলাম যে ড্রাগন আর ড্রাগন এস এর ভিতরে কী তফাৎ, আমি সেটা দেখা দিচ্ছি। ড্রাগন এসটা আমাদের কাছে আছে এখানে দেখতে পাচ্ছেন, এটাও যদি এক কালার একেবারে দেখতে পাচ্ছেন। ড্রাগন এসের প্যাডিংটা এবং
ড্র্যাগনের প্যাডিং এবং ড্র্যাগন এস এর প্যাডিংটা কিন্তু অনেক পার্থক্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ড্রাগন, এটা ড্রাগন এস, ড্র্যাগন এস এটা। আচ্ছা আচ্ছা, এটার পার্থক্য আমি দেখাচ্ছি, আমি এটা বলে দিচ্ছি। এটাও আমাদের সব থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুললি একদম ম্যাট গ্রে কালার। অনেক বাইকার আছে ফুললি গ্রে কালারটা খুবই চয়েস পছন্দ করে। হ্যাঁ, তো এটা প্রাইসটা হচ্ছে আপনার 6000 টাকা, কিন্তু ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট আছে 1500 জন্য। 4500 টাকার সাথে কিন্তু 5 ইয়ার ওয়ারেন্টি আছে, ডট এবং ইসি সার্টিফিকেশন। চাইলে ওয়াশ করে নিতে পারবেন। ওয়েট হচ্ছে আপনার 1500 গ্রাম, 1450 স্টার্টিং প্লাস মাইনাস 50 গ্রাম, মাত্র 4500 টাকা। ড্র্যাগনের যতগুলো সিরিজ আছে সব 4500 টাকা, ড্র্যাগন এস 5000 টাকা। ওকে, হ্যাঁ, এরপর নতুন আরো একটা গ্রাফিক্স দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার হাতের পেছনে আছে ড্র্যাগন এস। এটা ড্র্যাগন এস দেখতে পাচ্ছেন, খুবই কালারফুলি একটা হেলমেট এটা দেখতে পাচ্ছেন, এবং বেশ কয়েকটি ড্র্যাগন স্টার বলে এটাকে। দেখতে পাচ্ছেন এটা, এবং সাথে স্মোক ভাইজার এটার সাথে। এটার প্রাইসটা 6000 টাকা, এখন ডিসকাউন্ট দিই 1000 টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট মাত্র 5000 টাকা। আমি কিন্তু স্ক্রিনশট নেওয়ার জন্য আমি আরেকবার দেখাচ্ছি কীভাবে আপনার স্ক্রিনশট নেবে, খুবই সবাই জানে। স্ক্রিনশটের জন্য আমি একটু খুব ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনার কোন হেলমেটটা আপনার চয়েস হবে। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এই মধ্যে পাঠিয়ে দেন। এরপরে কিন্তু আরও একটা গ্রাফিক্স আছে, সেটা কিন্তু আরও আনকমন, পেস্ট কালার। এই পেস্ট কালার কিন্তু কখনোই বাংলাদেশে দেখিনি, শুধুমাত্র KYT ছাড়া। নতুন পেস্ট কালার আরও একটা আসছে, সেটা হলো অ্যাক্সিসের ড্র্যাগন এস। দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর। এটাও কিন্তু 6000 টাকা, ডিসকাউন্ট প্রাইস আছে 1000 টাকা, মাত্র 5000 টাকা। আমি আবার গ্রাফিক্সগুলো দেখাচ্ছি আপনাদেরকে। জি, ডট এবং ইসি সার্টিফিকেট, ওয়াশেবল প্যাডিং, এবং এটার সাথে কিন্তু 5 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। এরপর আরও একটা গ্রাফিক্স আছে, সেটাও অ্যাক্সিসের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্ন্যাক শার্পের মতোই অনেকটা, দেখতে পাচ্ছেন এখানে দুটো চোখ আছে। তো এটার প্রাইস 6000 টাকা, ওয়ার্ল্ড কাপের জন্য 1000 টাকা ডিসকাউন্ট আছে, 5000 টাকা। ড্র্যাগন এস মডেল, আপনি চাইলে এখন স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আপনাদেরকে জাস্ট কি করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে, এবং 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দেবেন, আমরা ফ্রি ডেলিভারি করে দেবো। আপনার হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি অথবা কুরিয়ারে। এরপরে আরও কিছু গ্রাফিক্স আছে, সেটাও দেখাচ্ছি আপনি ড্র্যাগনের। দেখতে পাচ্ছেন, ওয়াও, এটা আরও একটা ড্র্যাগন স্টারের, এটাও খুব সুন্দর, হলুদ এবং ইয়েলো গ্রাফিক্সের, খুবই সুন্দর। স্মোক ভাইজার এটার সাথে সেট করা আছে, আপনি চাইলে ক্লিয়ার নিতে পারবেন, স্মোকও নিতে পারবেন। এর জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না আপনাকে। 5000 টাকা এখন ডিসকাউন্ট প্রাইস ওয়ার্ল্ড কাপের জন্য। জাস্ট ওয়ার্ল্ড কাপের পরে হয়তো আবার 6000 টাকা চলে আসবে। তো আর ওয়ার্ল্ড কাপ বেশি দিন নেই, অলরেডি মনে হয় 10টা ম্যাচ চলে গেছে। জি, কালকে বাংলাদেশে খেলা আছে। তো ভাই যত সম্ভব তাড়াতাড়ি অর্ডার করে নেন, এটা মাত্র 5000 টাকা। ওকে, আচ্ছা, এরপরে আরও একটা গ্রাফিক্স আছে, সেটাও কিন্তু জাস্ট, এটা হচ্ছে আপনার নিয়ন কালার ছিল, আর এটা হচ্ছে ব্ল্যাক গ্রাফিক্স। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ড্র্যাগন এস, দেখতে কার্বন লাগতেছে, কার্বন গ্রাফিক্সে মনে হচ্ছে। এটাও দেখতে পাচ্ছেন প্যাডিংগুলো সেম। প্রাইসটা 6000 টাকা, 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ওয়ার্ল্ড কাপের জন্য, মাত্র 5000 টাকা। একটু গ্রাফিক্সটা দেখে নিন এবং স্ক্রিনশট চাইলে নিয়ে নিতে পারেন এখনই আপনাদের, মাত্র 5000 টাকা হলে নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। ওকে, আচ্ছা, এরপরে আরো গ্রাফিক্স আছে, সেটা হচ্ছে ফুললি ম্যাট ব্ল্যাক। দেখতে পাচ্ছেন পিওর ব্ল্যাক ভালোবাসে। এটাও হচ্ছে ড্র্যাগন এস মডেল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাজারে প্রথম আসছে 2023 গ্রাফিক্সের, একদম নিউ লঞ্চ হয়েছে। ওকে, দেখতে পাচ্ছেন এটা প্রাইসটা হচ্ছে 6000 টাকা, ওয়ার্ল্ড কাপের জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট। চাইলে একটা লাইক দিবেন, একটা হেলমেট পাওয়ার পর একটা রিভিউ দিলে কিন্তু পুরোটাই হেলমেট ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, দেখতে পাচ্ছেন এটা মাত্র 5000 টাকা। এরপরে আরো কিছু গ্রাফিক্স আছে, দেখতে পাচ্ছেন এটা 2022 এর গ্রাফিক্স, এটাতেও কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এটা ড্র্যাগন এস এরই একটা মডেল, পূর্বে প্রাইস ছিল 6000 টাকা, এখন মাত্র 5000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন এগুলো 5000 টাকা হলে এখন আপনারা এই হেলমেটগুলো আমাদের শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে আপনাদের বাসা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এরপরও ড্র্যাগন এস আরও একটা গ্রাফিক্সের, পুরো আপনার লস এবং গ্রে এবং সিলভার যেটাই বলেন না কেন আপনারা, এটা যদি অনেক পরিচিত গ্রাফিক্স ড্র্যাগনের। এটার প্রাইস পূর্বে ছিল 6000 টাকা, এখন ওয়ার্ল্ড কাপের জন্য 5000 টাকা। এখন যা দেখাবো সবই 5000 টাকা দেবেন, বারবার আমি প্রাইসগুলো না বলি, প্রচুর হেলমেট, আরও হেলমেট আসতেছে। দেখতে পাচ্ছেন এই গ্রাফিক্সগুলো, এগুলো মাত্র 5000 টাকা হলে আমাদের শপ এখন নিতে পারবেন। ওয়ার্ল্ড কাপের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, পূর্বে ছিল 6000, এখন হচ্ছে 5000 টাকা। এটার আবার ম্যাট কালার নাকি? এটার আবার একটা ম্যাট কালার আসতেছে। দেখতে পাচ্ছেন এটা অ্যাক্সিসের হেলমেটগুলো, অ্যাক্সিসের ড্র্যাগন এস, প্রাইস 5000 টাকা, ডিসকাউন্ট অফার 5000 টাকা। এরপর আরও গ্রাফিক্স আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এটা রেড কালারটা নাকি? এটা জাস্ট রেড কালারটা, এটা নিয়ন ছিল, এটা রেড কালার চলে আসছে ম্যাট রেড। এটা দেখতে পাচ্ছেন, এটাও আপনাদের বাইকের সাথে খুব ভালো মানাবে, চাইলে এটাও দেখতে পারেন। এটা সাইজ স্মল সাইজ, মিডিয়াম সাইজ, লার্জ এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত সব আছে, সব। ড্র্যাগন এস প্যাডিংগুলো আবারও দেখাচ্ছি, এর সাথে কিন্তু 5 ইয়ার ওয়ারেন্টি আছে, 5 ইয়ার ওয়ারেন্টি আছে। এটা গ্লসিটাও আছে, দেখতে পাচ্ছেন আপনি। ওকে, নাইস।
সেট, এটা প্রাইস মাত্র 5000 টাকা। 5000 টাকা, রাইট। ওকে, এরপরে আছে ড্র্যাকেনের, আর এরপর অ্যাক্সিসে আরও কিছু গ্রাফিক্স পেয়ে যাবেন এবং নতুন কিছু হেলমেটও দেখাচ্ছি। ড্র্যাকেনের এখন যেটা দেখাবো সেটা অ্যাক্সিসের, এখন যেটা দেখাবো সেটা ইগল মডেল। ইগল, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটাতে সানভাইজারটা হবে, দেখতে পাচ্ছেন। ইগল সানভাইজার আছে, ইগল সানভাইজার হয় এটাতে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস ছিল আপনার 7500 টাকা, তো এটার প্রাইস মাত্র 6000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট আছে ওয়ার্ল্ড কাপের জন্য। মাত্র 6000 টাকা হলে আমাদের এই সবটা পেয়ে যাবেন। এটা গ্লস কালারটাও হবে, আমি গ্লস কালারটাও দেখাচ্ছি আপনাদেরকে। অ্যাক্সিসের ইগলটা গ্লস কালারটা চলে আসে, গ্লস ম্যাট, গ্লসি ম্যাট দুইটাই আছে, হ্যাঁ, গ্লসি এবং ম্যাট দুইটাই আছে। সাইজগুলো পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন আমাদের শপে। এটা ডাবল এক্সেল হয় না, এটা এক্সেল পর্যন্ত সর্বোচ্চ সাইজ হয়। 6500 টাকা, এটাতে 500 টাকা ডিসকাউন্ট আছে, 6000 টাকা ওয়ার্ল্ড কাপের জন্য। এবং ডট এবং এসি সার্টিফিকেশন সাথে কিন্তু 5 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেনই আপনারা। এরপরে আরও কিছু আছে গ্রাফিক্সের। আচ্ছা, এরপরে আমি জাস্ট আরও কিছু গ্রাফিক্স দেখাচ্ছি। এরপরে হচ্ছে আপনার গিকো আসছে, এই যে গিকো ছিল, এটা দেখতে মডিউলার, এত সুন্দর। এটা দেখেন, চাইলে ক্লিপ আপ আপনি এটা ইউজ করে দেখাচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আরও হেলমেট আছে আমাদের কাছে, আমি তারপর একটু দেখাচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর একটা হেলমেট, খুব সুন্দর। আচ্ছা, আমি জাস্ট একটু দেখিয়ে দেবো গ্রাফিক্সগুলো, কারণ ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে। এটা প্রাইস হচ্ছে 8500 টাকা, ওয়ার্ল্ড কাপের উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট, 6500 টাকা হলে আমাদের শপে আসলে এখন পেয়ে যাবেন। এটা আরও বেশ কিছু গ্রাফিক্স আছে, আমি গ্রাফিক্সগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের শপে আসলে খুবই সুন্দর একটা নিয়ন কালার পাচ্ছেন, এটা আর্মির সাথে ব্যাটেল গ্রিনের সাথে আপনার নিয়ন গ্রাফিক্স এবং অরেঞ্জ কম্বিনেশন করেছে, দেখতে পাচ্ছেন, চাইলে খুলে নিতে পারেন আপনারা। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, সাথে সানভাইজার আছে। এরপরে হচ্ছে আপনার পুরো সিলভার কালার একটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু গ্রে ব্ল্যাকটা অনেক সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর। এটা গিকো, এটা মডেলটার নাম। 8500 টাকা ছিল, 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 6500 টাকা এখন দেখতে পাচ্ছেন আপনারা। এটাও দেখতে পাচ্ছেন 8500 টাকা এখন ওয়ার্ল্ড কাপের জন্য, 2000 টাকা ডিসকাউন্ট, 6500 টাকা। এটা হচ্ছে গিকো গ্রে, একদম ম্যাট গ্রে, ফুল গ্রে। এটার প্রাইসটাও আপনার 6500 টাকা। ফুল ব্ল্যাকটা আমি আপনাকে দেখাচ্ছি এখন, এই যে ফুল ব্ল্যাকটা আমার হাতে চলে আসছে, সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগছে। এটা কিন্তু গ্লসটাও আছে, গ্লসটাও পেয়ে যাবেন, এটা গ্লসটাও আছে। এটার প্রাইস 6500 টাকা। অ্যাক্সিসের আরও কিছু গ্রাফিক্স আছে। অ্যাক্সিসের লাস্ট যে গ্রাফিক্সগুলো থাকে সেগুলো হাফ ফেস দেখাচ্ছি আপনাকে। এরপরে হচ্ছে আপনার অ্যাক্সিসের হচ্ছে হাফ ফেস পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এটা প্রাইস ছিল 6000 টাকা ওয়ার্ল্ড কাপের জন্য, আপনি এখন এটা প্রাইস হচ্ছে 4800 টাকা, 1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। এগুলো হাফ পেজ, এবং এটার সাথে আরও কালার পাচ্ছেন আপনারা, ব্ল্যাক পাচ্ছেন, ফুললি ম্যাট ব্ল্যাক, দেখতে পাচ্ছেন, ফুললি ম্যাট ব্ল্যাক পাচ্ছেন আপনারা এটা। এরপরে হচ্ছে ফুললি ম্যাট ব্ল্যাক অ্যান্ড রেড ভিতরে আরও একটা, মানে অ্যাশ কালারের ভিতরে আরও একটা গ্রাফিক্স পাচ্ছেন, 6000 টাকা, হ্যাঁ, ম্যাট হোয়াইট, 6000 টাকা ডিসকাউন্ট প্রাইস এখন 1200 টাকা দিয়ে 4800 টাকা আসছে। আমি এটা ইউজ করে দেখাচ্ছি আপনাকে, জি প্লিজ। দেখতে পাচ্ছেন এটা গ্রাফিক্সটা কত সুন্দর আসলে। এটা সাইজগুলো পেয়ে যাবেন, মিডিয়াম পাবেন, লার্জ পাবেন, এক্সেল পাবেন, এবং এটা হচ্ছে এটাতেও সানভাইজার পেয়ে যাবেন আপনারা, জি দেখতে পাচ্ছেন সানভাইজারগুলো। এবং ওয়েটটা হচ্ছে মাত্র 1450 গ্রাম। 1450 তো বেশি না, 1400 গ্রাম বেশি না। এটা 4800 টাকা প্রিমিয়াম হাফ ফেজ হেলমেট। আসলে সার্টিফাইড হেলমেট হাফ ফেজ পাওয়াটা খুব টাফ, যেহেতু হাফ ফেজ সার্টিফাইড নিয়ে আসছে অ্যাক্সিস নিয়ে আসছে। 6000 টাকা এটার দাম ছিল, এখন 4800 টাকা ওয়ার্ল্ড কাপের জন্য। সো ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আসলে অনেক চমৎকার গ্রাফিক্স আজকে কিন্তু রুবেল ভাই আমাদেরকে শেয়ার করছে। আর ভিডিও একটু বড় হয়ে গেছে, ক্ষমা চাচ্ছি, আসলে এত গ্রাফিক্স আপনাদের জন্য কিন্তু ভিডিওটা বড় হয়েছে, হ্যাঁ। আর অনেকে কিন্তু আসলে অভিযোগ করছিলেন, বিশেষ করে আপুরা, যে তাদের জন্য নাকি আমরা হেলমেট বানাই না। তো এক্সিস কিন্তু আপনাদের জন্য কালারফুল হেলমেট নিয়ে আসছে, আপনারা চাইলে নিতে পারেন, ওকে, এবং সার্টিফাইড হেলমেট কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তো কথা বাড়াচ্ছি না, আজকে এখানে শেষ করছি, এবং অনেক অনেক হেলমেট কালেকশন আছে, আরো অনেক ভিডিও নিয়ে আসবো। তো এগুলো ভিডিও, এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন, ওকে। আর ফ্রি ডেলিভারি পাওয়ার জন্য পেজটিকে লাইক করে একটু অর্ডার করে ফেলবেন, আর হেলমেটটি হাতে পাবেন একটা ছোট্ট করে রিভিউ দিয়ে দিবেন, ভালো খারাপ হোক জানাবেন। আর আপনাদের পরামর্শ নিয়ে কিন্তু আসলে আমরা আরো সামনে আগে যেতে চাই, তো এর জন্য আমাদেরকে অবশ্যই একটু সহায়তা করবেন, কমেন্টস করে জানাবেন কি পরামর্শ আছে, কোনো যদি চেঞ্জ করা থাকে আমরা চেঞ্জ করে নিব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।